নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত। আজ রবিবার, সকাল 9টা মতো বাজে এখন। বাইরের ওয়েদারটা দেখুন, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। সকাল 9টা মনেই হচ্ছে না। সকাল সকাল এলাম রান্নাঘরে চা বসাতে, চাটা খেয়ে নিই, তারপর বাকি কাজ করব। এদিকে অনুরাগকে বলেছি পড়তে বসতে। সামনের বুধবার দিয়ে ওর পরীক্ষা শুরু, তো সিলেবাস প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবুও বললাম একটু কোশ্চেন ব্যাংকটা কর। বলা তো যায় না কখন কোথায় দিয়ে প্রশ্ন তুলে দেবে। কোশ্চেন ব্যাংকটা করলে আর চিন্তা থাকে না, জানেন, সব রকমের প্রশ্ন এই কোশ্চেন ব্যাংকে পাওয়া যায়। তো ওটাই ও এখন বসে করছে। এদিকে রান্না বসাবো আমি। আজকে চিকেন রান্না করব। পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর বাকি যে বাটা মশলাটা রয়েছে ওটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো আগে চিকেনটা। তার কিছুক্ষণ পর রান্না করব। আমার বেশিরভাগ রান্নাই আমার শাশুড়ি মায়ের কাছে শেখা। কিছু কিছু রান্না আবার আমার মায়ের কাছেও শিখেছি। ওই সব রান্না আমার মায়ের হাতের খুব আমার ভালো লাগে। যদিও সব মায়ের রান্নাই সব ছেলে মেয়ের ভালো লাগে। যাই হোক, আজকে কুমড়ো আলুর তরকারিটা আমার মায়ের মতো করে করব। শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন তেলের উপরে দিয়ে আর দেবো গোটা সর্ষে। ওটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন কুমড়ো আলু দিয়ে দেবো। এদিকে চিকেনটাও বসিয়ে দিলাম। চিকেনটা তেজপাতা আর একটু চিনি দিয়ে তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, চিকেনটাও দিয়ে দিলাম। আর কুমড়োটার উপরে কাঁচা লঙ্কা, হলুদ, নুন আর দিতে হবে একটু চিনি। বেশি কিছু লাগে না মশলা, জানেন। ওই নাড়াচাড়া করে নামিয়ে রাখলে এত ভালো লাগে খেতে ওই কুমড়োর তরকারিটা। ওটা আজ করলাম। আর এই যে আমার ঝোল প্রায় হয়ে এসছে। এরপর গরম মশলা দিয়ে একটু ঝোলটা মেরে একটু গ্রেভি গ্রেভি থাকবে, নামিয়ে নেব। ও, আপনাদের একটা কথা বলে রাখি। আমার কথা শুনে হয়তো মনে হতে পারে যে আমি কাউকে কপি করছি। তো সেক্ষেত্রে আমি বলবো যে না, আমি প্রবাসে ঘরকন্যার মহুয়াদির ভিডিও আমার খুব ভালো লাগে। তো ওনার থেকে আমি ইন্সপায়ার হয়ে আমি ব্লগ শুরু করি। তো আমি ওনার মতো করার চেষ্টা করি আর কি। কপি আমি কখনোই করি না ওনাকে। যাই হোক, মাংস প্রায় হয়ে এসছে, মাংসটা নামিয়ে নেব। এই রোববার এলে না কোনো কাজ করতে ইচ্ছে করে না, জানেন। শুধু মনে হয় ল্যাদ খাই আর কি। মাংসটা হয়ে গেল, আজকে বেশি কিছু রান্নাও করিনি। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। এই দেখুন, আমার গোপালের ভোগ দিয়েছি সন্ধ্যাবেলা। সন্ধ্যা দেখানো হয়ে গেছে আমার। সন্ধ্যা টন্ধ্যা দেখিয়ে তারপর ছেলেকে আবার পড়তে বসাবো। আজকে সারাটা দিন এরমই কাটলো। রবিবার দিন কোনো কিছুই ভালো লাগে না। তো চলুন, আজকে এইটুকুই। ওঠো, পরে আবার কথা হবে। ভিডিওটা কেমন লাগলো বলবেন। আমি আর আমার ছেলে দুজন মিলে একটু চা খেয়ে নিই। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা দিয়ে দাও।